হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 3 পাকার মধ্যে ডিজাইনের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে ফ্যানটা নিয়ে আসলাম এটি হচ্ছে টিবিএস গোল্ড, যেটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে টিবিএস গোল্ড। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান 56 ইঞ্চি, দুইটা কালার, 2022-এর দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা অফ হোয়াইট কালার। তো সবচেয়ে আকর্ষণীয় কালারগুলো হচ্ছে পাখাগুলো পাবেন ফুল পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। দেখেন দুইটা কালারের মধ্যে দেখাচ্ছি আমি। একটা দেখেন এই যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান, এই যে টিবিএস গোল্ড সিলিং ফ্যান, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট। তো এর মধ্যে আমি একটা জিনিস আপনাদের দেখা দিচ্ছি, এই যে দেখেন আরপিএম কত, ট্রেডমার্ক কত, সব দিকে আমি সব করে শুরু করে আমি সব দেখে দিচ্ছি। দেখেন 1400 মানে 56 ইঞ্চিতে বোল্ট খাবে এত, মাত্র ওয়াট খাবে 85 ওয়াট। 85 ওয়াটের মধ্যে কিন্তু আপনার বিদ্যুৎ বিল খুবই কমের মধ্যে আসবে। আর সবচেয়ে আরেকটা হচ্ছে আরপিএম কত, আরপিএম হচ্ছে 320 আরপিএমের সিলিং ফ্যান ডিজাইনের মধ্যে সবচেয়ে রাজকীয় যে মডেলটা। দুইটা কালারই নিয়ে আসলাম। দেখেন যে ফুল পাখাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা। দেখেন বিকজ অ্যালুমিনিয়ামের পাখাতে যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। দেখেন বিকজ এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে ডিজাইনটা, ব্ল্যাকের মধ্যে যখন 4-3টা পাখা যখন আপনি ইউজ করবেন সেক্ষেত্রে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন বিকজ আর আরেকটা জিনিস এর মধ্যে আগে ছিল, কিন্তু যেমন আগে পুরোনো যে ফ্যানগুলো ছিল সেগুলো কিন্তু এরকম ঘাম লাগানো ছিল, যে ফ্যান চলতেছিল উপর দিয়ে ঘাম ছুলে চলতেছিল, কিন্তু এটা না, এটা প্রত্যেকটা জায়গায় আপনি স্ক্রু সিস্টেম। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় স্ক্রু সিস্টেম। ফ্যান যতদিন থাকবে ততদিন ডিজাইন থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে জং দেবে না, মরিচা পড়বে না। এই যে হচ্ছে ব্ল্যাক কালার মতো, কতটা স্পিড একটা দেখেন আপনি, এই যে স্পিড দেখেন কতটা, মানে যখন আপনি ফ্যানটা ড্রয়িং রুমে ইউজ করতে চান সেক্ষেত্রে দেখেন ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগবে। ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালার ব্ল্যাক, কিন্তু এখন সবাই বলতেছিল যে অফ হোয়াইট গোল্ডেন তো সব জায়গায় ইউজ করে ফেড আপ, কিন্তু ব্ল্যাকের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে কিন্তু একটা ফ্যান নিয়ে আসলাম। তো এটা দেখেন একটা জিনিস এর মধ্যে দেখেন, দেখতে কতটা শুধু গোল্ডেন কাজ করার মধ্যে। দেখেন এদিক দিয়ে আবার সাইড করলে গোল্ডেন কাজ করা। দেখেন ভিউয়ার্স, এই যে গোল্ডেনের সাইড করা আছে, দেখেন ভিউয়ার্স ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগে। তার মধ্যে আপনার একটা জিনিস এদিকে দেখেন, এই যে 3 পাকার মধ্যে দেখেন, এই যে এদিকে 1 পাকা, 2 পাকা, 3 পাকা। তার মধ্যে দেখেন এই যে টিবিএস, আপনি দেখেন এই যে টিবিএস খোদাই করা লেখা থাকবে, এই যে টিবিএস গোল্ড। তারপরে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে আকর্ষণ জিনিসটা হচ্ছে এই যে দেখেন, যদি অরিজিনাল প্রোডাক্ট হয় বডির যে ইয়েতে স্মুথে দেখেন টিবিএস লেখা আছে প্রত্যেকটা জায়গায়। টিবিএস ফ্যান মানে টিবিএস মানে কি, টিবিএস কোম্পানি কিন্তু এটা। এই যে টিবিএস গোল্ডেন ফ্যান দেখেন ভিউয়ার্স, এই যে 3 পাকার মধ্যে রাজকীয়। অনেকে বলে না যে রাজকীয় তো সবারই মন চায়, কিন্তু 4 পাকা 5 পাকা না, তো 3 পাকার মধ্যে আকর্ষণীয় যে কালারটা সেটা নিয়ে আসলাম। এই দেখেন স্পিডটা দেখেন। এর মধ্যে আপনাদের দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে, এটাও সুন্দর একটা জিনিস আপনি দেখেন। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে যেটা স্পিডও পাবেন, স্মুথ আপনি ঠান্ডা, গোল্ডেনের মধ্যে কাজ করা। তার মধ্যে আবার একটা জিনিস পাবেন, এই যে দেখেন গোল্ডেন কাজ করা। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আপনি এই যে 3 পাকা ডিজাইনের মধ্যে দেখেন একটা 1 পাকা, 2 পাকা, 3 পাকা, এই যে টিবিএস গোল্ড, এই যে 2022। তার মধ্যে যে জিনিসটা আমি একটা জিনিস আপনাকে বলে দিলাম, এই যে টিবিএস যে খোদাই করা লেখাটা, অবশ্যই খোদাই করাটা দেখে নেবেন। তার সাথে দেখেন এই যে পাখাটা যখন আপনি ইউজ করবেন, দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে, আমি তো এর আগে ব্ল্যাক কালারটা আপনাদের দেখিয়েছি। এই যে দেখেন যখন অফ হোয়াইটটা ইউজ করবেন সেক্ষেত্রে কতটা চমৎকার একটা ফ্যান লাগবে দেখেন। আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে ফুল পাখা কিন্তু অ্যালুমিনিয়াম, যেই পাখাতে রং উঠবে না, জং দেবে না, মরিচা পড়বে না, কোনোটাই করবে না। আর সিস্টেম কিন্তু একটা সিস্টেমে আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আগে জিনিসগুলো ছিল গরমকালে যেমন অনেক সময় ঘামগুলো নষ্ট হয়ে গেলে সেগুলো ছুঁলে পড়তে হচ্ছে, জোলা চোলার কোনো দরকার নেই। এখন প্রত্যেকটা জায়গায় আপনার টিবিএস কোম্পানি নিয়ে আসলো কি এই যে স্ক্রু সিস্টেম, যেটাতে আপনি স্ক্রু মানে ফ্যান যতদিন থাকবে, কয়েল যতদিন ভালো থাকবে, ফ্যানের পাখাতে যতদিন থাকবে ততদিন আপনার এই ডিজাইনে কিচ্ছু হবে না, রং উঠবে না। সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে সাউন্ডলেস ফ্যান, যেটা কোনো সাউন্ডে পাবেন না, শুধু বাতাস আর বাতাস পাবেন। তার সাথে দেখেন আপনি এটার সাথে কী পাবেন, আপনি দুটো ক্যানোপি পাবেন। এই যে দেখেন গোল্ডেন কালার যদি দুটো ক্যানোপি আপনি যখন ইউজ করবেন সেক্ষেত্রে আপনি কতটা সুন্দর লাগবে। দেন দুটো ক্যানোপি পাবেন, এই যে ডটের স্টিলটা পেয়ে যাবেন। তার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যে ক্যানোপি দুটা, এই যে ক্যানোপিটা পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, এই যে ক্যানোপিটা দেখতে সুন্দর। দেখেন টিবিএসের মানে ব্ল্যাক কালারটা বেশি আকর্ষণ হচ্ছে, তার মধ্যে ব্ল্যাক কালারটা রেড পেয়ে যাবেন। এই যে ক্যানোপি যে উপরে যে লাগানো সবগুলো দেখেন, এই যেগুলো পেয়ে যাবেন। তার মধ্যে আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আমি কারিগরি সিস্টেমে তো আমি টিভিএস ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিচ্ছি। এদের 1400 mm, 220 ভোল্ট, 85 ওয়াট, 320 আরপিএমের যেটা সিলিং ফ্যান। এই যে দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার। এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে মানে কি বলবো আকর্ষণীয় মডেল অ্যান্ড আকর্ষণীয় ফ্যান, যেটা 2টা কালারের মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে মজার বিষয় হচ্ছে আর একটা জিনিস হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছরের মধ্যে আপনি নতুন পাবেন, এনিথিং এনি হাউস, যে কোনো জায়গা থেকে আপনি রিপ্লেস নতুন পাবেন, নতুন বডি। এই যে দেখেন, আমি একটা জিনিস বলে যে মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি এদিকে ফুল কাগজে দেখেন, ডকুমেন্টটা দেখেন, এই যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছর, দেখেন এই যে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং থেকে শুরু করে এভরিথিং অল নতুন দেবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, এখন একটা জিনিস বলা যে প্রাইসটা কেমন হতে পারে। প্রাইসের সংখ্যাটা তো অবশ্যই একটা আগে বলবো, যে কারণ বর্তমানে সব জিনিসের একটা সব কিছুই উল্পের লেভেলে যে চলে যাচ্ছে, যেমন বাজার থেকে শুরু করে সব জিনিস, তো সব প্রোডাক্টের কিন্তু কম বেশ দাম বাড়ছে। তো সেক্ষেত্রে আমি যে আপনাদের জন্য সবচেয়ে বড় কথা একটা হচ্ছে, ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় সবচেয়ে কম দামের মধ্যে আকর্ষণীয় ডিজাইন আর আকর্ষণীয় দামে নিয়ে আসে। তো আজকে আপনাদের জন্য আকর্ষণীয় সব কাছেই আমি সবচেয়ে কম দামের মধ্যে দেবো, যেটা হচ্ছে TBS গোল্ড 3 পাকা ডিজাইনেবলের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দাম। সেটা থাকবে 3650 টাকা। 3650 টাকা আপনি পেয়ে যাবেন TBS গোল্ডের 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার যে কোনো প্রান্তে বলেন, বিদেশি যারা ভাই আছেন তাদের জন্য সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে, আপনার আমাদের যে নাম্বারগুলো থাকবে অবশ্যই আপনার আগে যাচাই বাছাই করে বিকাশে পেমেন্ট করবেন। এন্ড আগে কনফার্ম হবেন যে সুনীল ভাই আছে কি না। অনেক প্রতারিত অনেক জন যে জিনিসগুলো করে, যেমন আপনারা আমার নাম্বারটা মুছে দিয়ে অন্য একজন নাম্বার দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আগে আমাকে ফোন দিয়ে যাচাই বাছাই করে বিকাশের টাকা দেবেন। আর ঢাকার বাইরে যারা আমরা দিচ্ছি তারা হোম ডেলিভারি দিয়ে থাকি। যেই কোনো জায়গায় বাংলাদেশের 64টা জেলায় আমরা এর মধ্যে সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে, আপনি যে আপনার RPM-গুলো আমি তো প্রত্যেকটা এক করে বলে দিলাম। এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই যে কত ইয়েগুলো সব হাই স্পিড আর ডেলিভারি 100% কপার, সবচেয়ে হেভি ডিউটি যে ফ্যানগুলো আছে আপনি দেখেন বিকজ পুরো বায়োডাটা দেখেন যে কতটা আর 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আরেকটা জিনিস হচ্ছে BST অনুমোদিত, দেখেন BST অনুমোদিত আপনি পেয়ে যাবেন TBS গোল্ড। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।